এই ম্যাচটা বাইরে তো করতে হবে ভাই পরে আগে আগে করতে হবে এই ম্যাচটা বাইরে তো করতে হবে ভাই পরে আগে আগে করতে হবে ভাই একটু বেশি হতো ভাইয়া 330 হয় এক থেকে 100 করে কিলো মাছ আসলে না এটা তো ভাইয়া এই বেচটা ভালো ওইটা বেচটা ভালো গর্তের মাছ এক কেজি বেশি আছে ও বুঝি 150 আচ্ছা তুমি কেটে দাও ও দিলে এক কাটা লাগে ব্যাগ